আজকে কচি ভুট্টা দিয়ে একটা মজাদার খাবার বানিয়ে দেখাবো। এখানে দুটো কচি ভুট্টা নিয়ে নিয়েছি। এই খোসাগুলোকে এভাবে ছাড়িয়ে নিব। ছাড়িয়ে নিয়ে একটা চাকুর সাহায্যে এগুলোকে এভাবে ধার থেকে ঝরিয়ে নেব, দানাগুলোকে ধরিয়ে নিয়ে এটা একটা প্লেটে উঠিয়ে নেব। তারপরে একটা গ্যাসে প্যান বসিয়ে দিয়ে ওর মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে দেবো। অল্প একটু জিরা আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে আমরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজটা ততক্ষণ লাল হতে থাক, তারপরে ততক্ষণে আমরা জিরাটা ভিজিয়ে রাখি। আমাদের পেঁয়াজ লাল হয়ে গেছে, এর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লবণ। এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে ভুট্টা দানাগুলো দিয়ে দেবো। 5-6 মিনিট নাড়ানো চাড়ানোর পরে এর মধ্যে আমরা জল থেকে ছেঁকে রাখা চিড়াটা দিয়ে দেবো। 3-4 মিনিট এভাবে নাড়িয়ে চাড়িয়ে আমরা এটাকে নামিয়ে নেব। এর মধ্যে শুধু অল্প পরিমাণে লেবুর রস চিপে দিলে অনেক ভালো হয় খেতে। একবার বসে ট্রাই করবে।